ভূমিকম্প হলে আপনার ফোনে যদি কোনো সতর্কবার্তা আসে তাহলে ব্যাপারটা কেমন হবে? সম্প্রতি গুগল বাংলাদেশে গুগল আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম চালু করেছে। ভূমিকম্প হলেই সতর্ক করবে গুগল যদি আপনার ফোনে অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম চালু থাকে। আজকে আমি এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন শুরু করি। অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম মূলত ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠায়। ভূমিকম্পের উৎস এবং মাত্রা সম্পর্কে জানানোর পাশাপাশি নিরাপদে থাকার পরামর্শও দিয়ে থাকে। ফলে এখন থেকে বাংলাদেশে ভূমিকম্প হলে ব্যবহারকারীদের সতর্ক করার পাশাপাশি নিরাপদে থাকার কৌশলও জানাবে গুগল। বাংলাদেশে সম্প্রতি কোনো ভূমিকম্প হয়েছে কিনা এবং ভূমিকম্পের উৎপত্তিস্থল এবং দূরত্ব কত তা জানার জন্য গুগল সার্চে আর্থকোয়েক বা আর্থকোয়েক নিয়ার মি লিখে সার্চ করলে জানা যাবে। ভূমিকম্পের তথ্য সংগ্রহের জন্য গুগল মূলত ব্যবহারকারীদের অ্যান্ড্রয়েড স্মার্টফোনে থাকা অ্যাক্সিলারোমিটার সেন্সর সুবিধা ব্যবহার করে থাকে। অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম চালু থাকলে ভূপৃষ্ঠের কম্পন শনাক্ত হলেই গুগলের সার্ভারে তথ্য পাঠাতে থাকে স্মার্টফোন। বিভিন্ন স্মার্টফোন থেকে পাঠানো তথ্য বিশ্লেষণের পর ভূমিকম্পের মাত্রা বুঝে ব্যবহারকারীদের বি অ্যাওয়ার ও টেক অ্যাকশন নামে সতর্কবার্তা পাঠায় গুগল। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 4.5-এর বেশি হলে পাঠানো হয় টেক অ্যাকশন বার্তা। এই সময় ব্যবহারকারীদের স্মার্টফোনে স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ম বাজতে থাকে। এখন চলুন দেখে আসি আপনার ফোনে কিভাবে গুগল আর্থকোয়েক সিস্টেম চালু করবেন। তার জন্য আপনাকে প্রথমে যেতে হবে সেটিংসে। সেখান থেকে নিচের দিকে আসলেই আপনি পাবেন লোকেশনে যাওয়ার পর নিচের দিকে পাবেন লোকেশন অ্যান্ড সার্ভিসেস। সেখানে যাওয়ার পর পাবেন আর্থকোয়েক অ্যালার্টস। এই যে এখানে আর্থকোয়েক অ্যালার্টসের মধ্যে আমি যদি এটা অন করে দিই তাহলে আর্থকোয়েক হলে আমার ফোনে একটা অ্যালার্ম বাজবে এবং সেটার একটা ডেমো নিচের দিকে দেওয়া আছে যে কীভাবে অ্যালার্মটা বাজবে বা কখন কী করতে হবে, কী নির্দেশনা দিবে, সেটার একটা ডেমো নিচের দিকে দেওয়া আছে। চলুন ডেমোটা কী দেওয়া আছে আমরা সেটা দেখি। আচ্ছা, আপনারা দেখতে পেলেন যে ডেমোটার মধ্যে কী কী করতে হবে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে। আশা করছি আপনারা যদি এই অ্যালার্ট সিস্টেমটা অন করে রাখেন তাহলে আর্থকোয়েক হওয়ার পূর্বে আপনাদের ফোনে নোটিফিকেশন আসবে, আপনারা আপনাদের মতো সতর্ক হতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্টস করে এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।